বন্ধুরা, অনেক দিন বাদে বিয়ের ভাড়ায় যাচ্ছি। এই যে আমাদের প্রাইভেট মামুন ভাই আছে, আর এই পাশে দুইটা গাড়ি, একটা হচ্ছে আমার উস্তাদের আর একটা হচ্ছে আমার না মুরাদ ভাইয়ের গাড়ি আমি বদলি নিয়ে আসছি। ওই যে ভাই চলে যাচ্ছে ওইদিকে। অনেক দিন বাদে বিয়ের ভাড়ায় যাচ্ছি, তো সকলকে, তুমিও তো যাবা নাকি বিয়েতে? হ্যাঁ, ইয়েস। হ্যাঁ, এই ছেলেও যাবে, অনেক সুন্দর। তো সকলকে ধন্যবাদ।